বন্যা পরিস্থিতিকে পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বলে উল্লেখ করেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এদিকে দুর্যোগ মোকাবিলায় $3 কোটি সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। 9 সেপ্টেম্বর বন্যা কবলিত পাকিস্তান সফরে যাবেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জুন থেকে শুরু হওয়া বৃষ্টির কারণে বন্যায় ভাসছে পাকিস্তানের বেলুচিস্তান ও সিন্ধু সহ কয়েকটি প্রদেশ। এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত 3,30,00,000 মানুষ। 10 লাখের বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। নষ্ট হয়েছে 20 লাখ একর ফসলি জমি। তীব্র স্রোতে ভেসে গেছে বহু ঘরবাড়ি ও সেতু। খাদ্য সংকটে রয়েছে বেশিরভাগ মানুষ। হুট করে বন্যার পানি ঘরে চলে আসে। প্রয়োজনীয় জিনিসগুলো সাথে নেওয়ারও সময় পাইনি আমরা। আমার 5 মাসের নাতি বন্যার পানিতে ভেসে গেলেও কিছুই করতে পারিনি। পেট কি বিমারিয়া, স্কিন কি বিমারিয়া। আমরা পেটের সমস্যা, চর্মরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের চিকিৎসাকে অগ্রাধিকার দিচ্ছি, কারণ তারা বাড়ি থেকে ওষুধ আনতে পারেনি। এমন ভয়াবহ বন্যা আর বিপর্যয়ের জন্য জলবায়ু পরিবর্তন দায়ী বলছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা এমন এক বিপর্যয়ের মুখোমুখি হচ্ছি যা ভয়াবহ। বন্যায় ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ হয়েছে পুরো দেশ জুড়ে। এটা স্পষ্ট যে বন্যা জলবায়ুজনিত বিপর্যয়ের একটি উদাহরণ। দুর্গত মানুষের প্রতি সংহতি জানাতে আগামী 9 সেপ্টেম্বর পাকিস্তান যাবেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরে জলবায়ু বিপর্যয়ের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো পরিদর্শন করবেন তিনি। এরই মধ্যে বন্যার্তদের জন্য $16 কোটি সহায়তা চেয়েছে জাতিসংঘ। একই সঙ্গে বিশ্বকে এগিয়ে আসারও আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাসচিব। মঙ্গলবার ভিডিও বার্তায় পাকিস্তান অত্যাধিক সক্রিয় মৌসুমি বৃষ্টির মুখোমুখি হয়েছে বলেও সতর্ক করেন তিনি। এদিকে পাকিস্তানকে $3 কোটি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে মানবিক সহায়তা হিসেবে এই তহবিল দেয়া হবে। পাকিস্তানের জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী শেরি রেহমান একে দানবীয় বর্ষা হিসেবে উল্লেখ করেছেন। বর্তমান পরিস্থিতিকে 2010 সালের অবস্থার সঙ্গে তুলনা করা হচ্ছে। সে বছর বন্যায় 2000-এর বেশি মানুষ প্রাণ হারায়। ডুবে যায় দেশের 1/5 এলাকা। সাদিয়া ফ্রেন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।